হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু টুম্পাস রসোই। তো আজকে চাইনিজ নিয়ে চলে এসেছি, আর এটা আমি ব্রেকফাস্টেই খাচ্ছি। আছে হলো ভেজ চাউমিন আর সয়া মাঞ্চুরিয়ান আর একটা এগ, পোচড এগ। সবটাই বাড়িতেই করেছি। তো স্টার্ট করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইব করার সাথে সাথে কিন্তু বেল আইকনটাকে ক্লিক করো নিউ ভিডিও নোটিফিকেশনের জন্য। তাহলে স্টার্ট করি। চাউমিনটা বানিয়েছি রেড কালার আর ইয়েলো কালারের যে ক্যাপসিকাম হয়, বেল পেপার, সেটা দিয়ে। আর আছে গাজর, সয়া মাঞ্চুরিয়ানটা খুব ভালো হয়েছে। দারুণ ক্রাঞ্চি আছে খুব, মানে এখনো ক্রাঞ্চি আছে। আর নিয়েছি আমি শসাও সাথে। চাউমিনের সাথে শসা খেতে ভালো লাগে। কেমন লাগছে ভিডিও তোমরা জানিও। আমার বেশি বাড়িতেই করে খেতে ভালো লাগে, যে কোনো ডিশ যেটা সম্ভব বাইরেরটার থেকে। আমি চেষ্টা করি এই জন্য বাড়িতেই বেশি সবকিছু বানানো, একটুকু পারি। আমি ডিম একদম পোচড এগ, অনেকে একদম ওপরটা মানে কাঁচা থাকে, আমার ওরকম ভালো লাগে না খেতে। হালকা ফ্রাই থাকবে, ওটা ভালো লাগে। আমি যে পদ্ধতিতে বানাই চাউমিন, খুব ঝরঝরে হয়, স্টিকি হয় না। দারুণ হয়েছে খেতে। আর মাঞ্চুরিয়ানটা খুব ভালো লাগছে আমার, খুব টেস্টি হয়েছে। খুব কম সময়ে বানিয়েছি তাড়াহুড়ো করে, কিন্তু ভালো হয়েছে।
কার কার চাইনিজ খেতে ভালো লাগে জানিও, নুডলস খেতে কার ভালো লাগে। আমি একটু সসটা না কম দিয়েছি, খুব বেশি সস হয়ে গেলে আমার ভালো লাগে না। অন্যদিন ডিম দিয়েও করি, কিন্তু আজকে ডিমটা মিক্সড করিনি। ডিমটাকে আলাদা পোচ করে নিয়েছি। এই সোয়া মাঞ্চুরিয়ানে না সোয়াবিনটা যদি একটু বড় হয়, বড় সাইজের যেটা পাওয়া যায় সেটা ভালো লাগে, কিন্তু আজকে ছোটই ছিল, ছোটটাই মিনি চাংসটা ওটাতেই করলাম। দারুণ। এই লাল আর হলুদ রঙের ক্যাপসিকাম গুলো খুব ভালো লাগে খেতে। এই পোচড এগের মাঝখানের যে ইয়কটা খুব ভালো লাগে খেতে, কিন্তু এটা দেখো খুব ফ্রাই না আবার নরমও না। একটু গোলমরিচ দিয়ে দিয়েছি। ডিমের কুসুম এত স্বাদ কেন যে, হেভি লাগে খেতে।
শীতকালে বেশ ভালো, অনেক রকমের সবজি পাওয়া যায়, তো অনেক কিছু করা যায়, অনেক কিছু সবজি দিয়ে অনেক কিছু বানানো যায়। মানে শীতকালটা ভালো লাগে, সবারই হয়, তাই না? লাস্টে এটা, লাস্টে এটা মাই ফেভারিট। ইয়াম্মি। তাহলে আমার খাওয়া এখানে আজকে শেষ হলো। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো, কমেন্ট করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।